তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে একটা সেল পোস্ট খুবই কম দামে আমরা আজকের এই যে বার্জিকার পাখি বলেন বা বদ্যি পাখি, যাই হোক মোটামুটি পাখি সেল হতে চলেছে খুবই কম দামে। তো আমরা যদি এই রকম পাখি সেল করতে চান আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের পাখি পায়রা, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নিচে নম্বর দেখা পাচ্ছেন, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আর আপনাদের যে কাজটি করতে হবে, এইরকম একটা ভিডিও তৈরি করে নিতে হবে, যে ভিডিওটি মোটামুটিভাবে আপনারা যতটা সেল করতে চান সেরকম একটা ভিডিও করবেন। এইরকমভাবে করে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এই যে নম্বরটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে আপনারা পাঠিয়ে দেবেন আপনার ভিডিও, আমি আমার চ্যানেলের মাধ্যমে আপলোড করে দেবো। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে বাজরিগার পাখি বা বদ্যি পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখির কোয়ালিটি খুবই ভালো। সবগুলি অ্যাডাল্ট পাখি রয়েছে আর গায়ের কালারগুলি খুবই ভালো কালারের পাখি রয়েছে। তো এখানে টোটাল 10টা পাখি রয়েছে, ঠিক আছে, 10টা পাখি রয়েছে। প্রায় সব পাখি সেল হয়ে গেছে। যেহেতু এটা কম দামের একটা সেল পোস্ট, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা যাতে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে 7টা রয়েছে সবুজ কালারের পাখি আর 3টে কালারিং পাখি রয়েছে, 2টো সাদা একটা হলুদ। তো আপনাদের সামনে যেটা হচ্ছে যে জিনিসটা শেয়ার করছি, এই যে এখানে যে পাখিগুলো রয়েছে, তো খুবই কম দামের মধ্যে যে সবুজ জোড়াগুলো রয়েছে এগুলো আপনাদের জোড়া পড়বে তো মোটামুটিভাবে 140 টাকা। আর যে 3টে কালার রয়েছে এগুলো মানে পিস পড়ছে 90 টাকা আর জোড়া পড়ছে 80 টাকা, 100, তো 180 টাকা পড়ছে। তো আমরা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর আরেকটি কথা হচ্ছে, এই যে এখানে নম্বর রয়েছে, অবশ্যই যোগাযোগ করুন খুবই তাড়াতাড়ির মধ্যে, কারণ কম দামে পাখি যেহেতু, তো খুব তাড়াতাড়ি সেল হয়ে যেতে পারে। তো অবশ্যই যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।